যদি আমি আপনাদেরকে বলি 1980 সালে আমাদের নবীজির পিতাকে মানুষজন নিজের চোখে দেখেছে, তাহলে কি বিশ্বাস করবেন? ঘটনাটি 1980 সালের, যখন মসজিদে নববীতে মুসল্লিদের সংখ্যা বেড়ে যাওয়ার কারণে মসজিদের আয়তনের পরিমাণ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু একটা জায়গায় ছিল নবীজির পিতা আব্দুল্লাহর কবর, এই জন্য ওনার কবরটি ওই জায়গা থেকে সরিয়ে জান্নাতুল বাকিতে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। মনে রাখবেন, নবীজির পিতা মৃত্যুবরণ করেছেন প্রায় 1400 বছর আগে। 1980 সালে যখন নবীজির পিতা আব্দুল্লাহর কবর খনন করা হলো, যারা কবর খনন করেছিল তারা দেখলো মৃতদেহটি যেন এইমাত্র দাফন করা হয়েছে, অথচ 1400 বছর পরেও নবীজির পিতার মরদেহ একেবারে সতেজ ছিল। কিছু মানুষ তো এখনো জীবিত রয়েছেন যারা এই নজিরা নিজের চোখে দেখেছেন। আল্লাহু আকবার।